कैसे हैं आप सभी लोग। तो गाइस वेलकम टू माय न्यू गेमिंग ভিডিও। তো গাইস এখন আমি খেলবো কাপ পিক্সেল রেসিং। তো আমি এখানে এন্টার হয়ে যাব। তো বন্ধুরা এখানে পিক্সেল রেসিং আই গেছে। তো আমি প্রথম খেলবো মাস্ট্যাং দিয়ে। এই যে মাস্ট্যাং আছে, মাস্ট্যাং দিয়ে প্রথম খেলবো। তো মাস্ট্যাং এর পারফরম্যান্স আছে। তো বন্ধুরা আমি এখন স্টার্ট করে দেব। এখানে আমাদের আসছে মেসেজিস। এটা আপনারা কমেন্ট বলবেন এটা কোনটা কার। একেবারে কি বলবো আপনাদের বন্ধুরা, একেবারে পারফরমেন্স নামের শুধু মডিফিকেশনস পারফরমেন্স একদম জি। তো বন্ধুরা আমরা এখন খেলবো এই কার্ড দিয়ে। তখন খেলি আমরা একটা রেস আর বলবো পারফরমেন্স। গাইস কমেন্টে বলবেন এই কারটার নাম কি, আমি জানি না, আপনারা বলবেন। ওকে এবার মিনি কুপার। আমার স্পিড ছিল একেবারে। এটাকে বলে পাওয়ার। গাইস ব্যাকফায়ার দেখছেন? এটাকে বলে পাওয়ার। It's actual power. তো বন্ধুরা আজকের ভিডিওতে এই থোড়া 2 মিনিটের ভিডিও হয়ে গেছে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এন্ড করছি। সো বাই, টাটা গাইস।